সুচরিতা, তোমায় দেখেছি এক পশলা বৃষ্টির হাত ধরে হাঁটতে। তোমায় দেখেছি মেঘের আঁচল দিয়ে তোমার সেই গোলাপি আভা মাখা মুখখানি লুকোতে। সুচরিতা, তোমায় ঘিরে যে আমার হৃদয়ে হাজারো প্রশ্ন যেন প্রতি মুহূর্ত বুক চিরে আঁকে বুকে কেটে কোনো এক ছবি এঁকে চলেছে, আর অশ্রুধারা বয়ে চলেছে হৃদয়ের জানালা বেয়ে। তোমার অগোছালো চুল, তোমার করুণ চাহনি ভরা মুখ যেন ঝড় তুলে চলেছে আমার এই ছোট্ট মনে। সুচরিতা, তুমি কি শুনতে পাও? তুমি কি শুনতে পাও আমার এই হৃদয়ের আর্তনাদ? তুমি কি শুনতে পাও সেই নিস্তব্ধ না বলা কথার মালা? কখনো কি পাড়ি দিয়েছো আমার কোনো বর্ষা বিকেল, যেখানে রামধনুরা মেঘের সাথে গল্প করে, যেখানে মায়াবী এক বাঁধন তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আমিও আছি তোমার সাথে। সুচরিতা, তুমি কি জানো আমার বন্ধু ইমতিয়াজ, সেও তোমার কথা বলে। তার গল্পের মাঝেও তোমার কথা ওঠে। মাঝে মাঝে ইচ্ছে করে সে তোমার সাথে ঘর নয়, মন বাঁধতে চায়। ঘর তো দাসেরও হয়, যেটা দুদিনের ক্ষণস্থায়ী, কিন্তু মন তো সপ্তবর্ষ নয়, হাজার হাজার বর্ষের বাঁধন। সুচরিতা, তুমি কি জানো তোমার প্রতিটা কথার ভাঁজে আমার দুর্বলতা উকি দেয়। মাঝে মাঝে মনে হয় হারিয়ে ফেলি নিজের আত্মাকে। আবার কোনো এক ঝলমলে দিনে, যেখানে পাখিরা গান গায়, যেখানে পবিত্র ভালোবাসার কলরব হয়, ঠিক তখনই আবারও হারিয়েও খুঁজে ফেলি তোমাতে আমাকে। রাস্তাঘাটে অনেক সুচরিতা ঘুরে বেড়ায়, কিন্তু তোমার মতো সুচরিতা আর কখনো কোথাও মেঘের আড়ালে উকি দেয় না, আর খোঁজেও না আমায়। আমি জানি তোমার মনের প্রতিটা পাতায় অনেকের নাম লেখা থাকলেও তুমি কিন্তু শেষমেশ আমার নামটাই খুঁজছো। অবিরত গল্পের ভিড়ে, নিস্তব্ধ বিকেলে আমি কি খুব ক্লান্ত? বাইরের প্রকৃতির ইঙ্গিতে ডেকে চলেছে তোমার নাম। সুচরিতা, তাহলে কি আমি হেরে গেলাম?